शीतला सस्यश्यामला मातरम् वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी पुल्लकुसुमित द्रुमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी। हम लोगों को समझ सको तो, हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, जितना भी तुम समझोगे उतनी होगी हैरानी। हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, जितना भी तुम समझोगे उतनी होगी हैरानी। अपनी छतरी तुमको दे दे कभी जो बरसे पानी, कभी नए पैकेट में बेचे तुमको चीज पुरानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी। थोड़े अनाड़ी है थोड़े खिलाड़ी, रुक रुक के चलती है अपनी गाड़ी। हमें प्यार चाहिए और कुछ पैसे भी, हम ऐसे भी हैं हम हैं वैसे भी। हम लोगों को समझ सको तो समझो दिल पर जानी, उल्टी सीधी जैसी भी है अपनी यही कहानी। আমি আশালতা বসু বিদ্যালয় ক্লাস 3তে পড়ি। আজকে আমি আপনাদের দুর্গমগিরি গানটি শোনাবো।
এবারে স্বরচিত কবিতাটির নাম হলো মাদার টেরিজা। ভারতবর্ষের হৃদয় হতে কখন তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। হাজার হাজার মানুষের জীবনে শান্তি ভরসা, তুমি যে আশ্রয়ের প্রতীক মাদার টেরিজা। ভালো মানুষরা বারবার পৃথিবীতে জন্মেছে, জীবনে নতুন নতুন শান্তির বার্তা গড়েছে। মহানগরীর দাঙ্গায় বিচরণ করেছ, হাত জোর করে বলেছ গড ব্লেস ইউ। তাই তো তুমি নিজেকে পরিণত করেছ এক নিস্তুতে মাদার টেরিজায়। নমস্কার। वंदे मातरम, मातरम वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। एहसास थोड़ा तो वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। নমস্কার, আমি সোনালী সিং। স্বাধীনতা দিবসে আমার নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা স্বাধীনতা, স্বপ্নভঙ্গ ও নতুন স্বপ্ন। বাবা বলেছিলেন 1947-এর 15ই অগস্ট ভারত স্বাধীন হলো আর আমরা আমাদের দেশ হারালাম। স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা। আমি তখন 13। কথাটার মর্ম ঠিক বুঝিনি। মন ছটফট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য। প্রভাত ফেরিতে বাজছিল বিউগল। পাশের বস্তির বাচ্চারা কি নিয়ে চেঁচামেচি করছিল কে জানে। মহাত্মা গান্ধী এই শহরেরই কোথাও শুয়ে আছেন খাটিয়াতে। কে যেন বলছিল তিনি কাঁদছেন খুব। আমার মাও ছলছলে চোখে বলে উঠলেন, চাম্পা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি। এবছর সেই গাছে ফুল ফুটবে, আমি দেখতে পাবো না। লাহোর না এলাহাবাদ, কোন শহরের জন্য হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাডক্লিফ নামে এক ইংরেজ কাঁটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে। তিনি আমার মায়ের চাঁপা ফুল গাছের কথা কিছুই জানেন না। ঝড়ে উড়ে যাবার মতন এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে। কারো রান্নাঘর গিয়ে পড়ল নতুন দেশে, কোনো গৃহস্থের গোয়াল ঘর রয়ে গেল পুরনো রাজ্যে। অনেক নদীও দুভাগ হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষের জীবন তছনছ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে।
পাঞ্জাব ও বাংলা, যেখানকার ছেলেরা সবচেয়ে বেশি জীবন পণ করে লড়াই করেছে দেশের মুক্তির জন্য, সেই দুটো রাজ্যই কেটে ফেলে বইয়ে দেওয়া হলো রক্তগঙ্গা। আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক 17 বছর পর, যেন রূপফ্যাং উইঙ্কেল। ভেবেছিলেন চোখ মেললে দেখতে পাবেন পুরনো স্বদেশ। সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মেললেন, কে যেন প্রচন্ড এক খুশি মারল তার চোখে। তিনি দেখলেন র্যাড ক্লিপের ছুরিতে দ্বিখণ্ডিত ভূমির যেখানে সেখানে ক্ষত। তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই, কেবল হিন্দু এবং মুসলমান। ফজল চাচার ঘুড়ির দোকান আগুনে পড়ে ছাই। শুভ্র দাড়িওয়ালা এক দরবেশ, যিনি মাথায় চামর বুলিয়ে আদর করতেন সকলকে, তার লাশ ট্রাম লাইনের পাশে পড়েছিল 3 দিন। প্রেসিডেন্সি কলেজের কাকার সহপাঠিনী রেহানা সুলতানাকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস। আর শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ও বাড়ির গৃহহারা ছিন্নমূল মানুষ। কোন জননীর এক সন্তান মারা গেছে পথে, অন্যটি খিদে কাঁদছে। হাতে ভিক্ষের পাত্র, এক পুরোহিত একেবারে নির্বাক। শ্যামলী নামের ধর্ষিতা মেয়েটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই। সেই সব পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করেন স্বাধীনতার স্বরূপ। এক বৃদ্ধ চিৎকার করে উঠল, গান্ধীটা মেনে নিল এই দেশভাগ। তার পেয়ারের জওহরলালকে কিছুতেই বোঝাতে পারল না। আর যদি সুভাষ বোস থাকতেন এখানে। সেই চিৎকারের প্রতিধ্বনি পৌঁছে গেল দিল্লিতে। এক মহারাষ্ট্রীয় যুবকের হাতে প্রার্থনা সবাই খুন হলেন গান্ধীজি। 17 বছর আগে আমার কাকা ছিলেন এক বলিষ্ঠ ডাকাবুকো যুবক। ধরা পড়ার আগে 1.5 বছর পলাতক। তখন রোজ ভালো করে খাওয়া জুটত না। আন্দামান জেলের নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড প্রায় তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত। অত্যাচারের ভাষা ছাড়া কোনো ভাষাই জানে না। কাকা যখন ফিরে এলেন, তখন সেই সুপুরুষটিকে আর চেনা যায় না, যেন এক দেশপ্রেমিকের প্রেতচ্ছায়া। ওকে একদিন ভালো করে খাওয়াবার ব্যবস্থা হলো। একটা বড় কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত, আর কয়েকটা বাটিতে সোনামুগ ডাল, ঝিঙে পোস্ত, ভাপা ইলিশ আর গলদা চিংড়ি। মাটিতে পেতে দেওয়া হলো আসন। সেই আসনে বসে কিছুক্ষণ চুপ করে রইলেন কাকা। তার চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। একটু পরে ভাতের থালাটি ঠেলে সরিয়ে উঠে পড়লেন। আর কোনোদিন তিনি নিরামিষ ছাড়া কিছুই খাননি। কয়েক মাস পরেই তিনি চলে গেলেন তার জেল সঙ্গী উল্লাসকর দত্তের কাছে। ওরা দুজন মুখোমুখি চুপ করে বসে থাকতেন, যেন সব কথা ফুরিয়ে গেছে। জন্ম থেকে স্বাধীনতা নামে শিশুটি বিকলাঙ্গ, তবু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে। অনেক যত্নে তার গায়ে বারবার বদলে যে জামাটি পরানো হয়েছে, তার নাম গণতন্ত্র। পাশের নতুন দেশটি কিন্তু সে পোশাকের তোয়াক্কা করেনি। বারবার খুনোখুনি ও সামরিক শাসনে তার রক্তাক্ত ও পরিত্যক্ত হয়েছে। তারপর তো একসময় ভেঙে 2 টুকরোই হয়ে গেল। এই পুরনো দেশটা কিন্তু ভাঙল না। যদিও সীমান্তীয় পাহাড়ে মাঝে মাঝে বন্দুক গর্জায়, মাথার কাছে কাশ্মীর নিয়ে লাগাতার মাথা ব্যথা, তবু ভাঙল না। অনেক ফুটো ফাটা ও তাপলি মারা হলেও সেই আলখাল্লাটা গায়ে ঠিকই জড়ানো আছে। মানুষের বয়স আর দেশের বয়স তো এক নয়। 60 বছরে এদেশ সবে মাত্র কৈশোরে পা দিয়েছে। হাত পাগুলো ঠিকঠাক হয়েছে, কথা ফুটেছে মুখে, খেলাধুলা খুব একটা পারে না, কিন্তু গান টান গায় বেশ। এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছুড়ে দেবে। মৃত্যুর আগে বাবা বারবার কাতরভাবে বলেছিলেন, আমি বাড়ি যাব, আমাকে একবার বাড়িতে নিয়ে চল। আমরা তা পারিনি। বাড়ি মানে জন্মস্থান, তা কবে মিলিয়ে গেছে অন্য দেশে। বাবা শেষ পর্যন্ত এ দেশ নিজের দেশ বলে ভাবতে পারেননি।
আমার ছেলের কাছে এসব গল্প কথা আর ইতিহাসের কোনো মূল্যই নেই। মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না, বর্তমান নিয়ে বাঁচে। বাবা কাকারা সব মিলিয়ে গেছেন অতীতে। আমাদের মনেও স্মৃতির দুঃখ বিলাস ফিরে আসে মাঝে মাঝে। আমাদের সন্তান সন্ততিরা এই পুরনো দেশটাকে নতুনভাবে গড়তে চাইছে। মাঝে মাঝে স্বপ্ন দেখি সাহেবরা আবার ফিরে আসছে। এবারে আর অস্ত্র নিয়ে নয়, চাকরি চাইতে। একটা আন্তর্জাতিক এলিট স্কুল খোলা হয়েছে আমাদের রাজধানীতে। সেখানকার ছাত্র বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও সেনাপতি। তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র। বিভিন্ন ধর্মগুলিকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আবার মানুষ হয়েছে। উড়িষ্যায় ভয়াবহ রেল দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আমার
নিজস্ব স্বরচিত কবিতাটির লেখা। কবিতার নাম হলো মোবাইল। রেল ড্রাইভারের একটু ভুলের জন্য তুমি আজ একাকী নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে আছো রেল লাইনের পাশে সাদা কাপড় জড়িয়ে। মা বাবার মুখে হাসি ফোটাবে বলে তুমি অনেক দূর পাড়ি দিয়েছিলে। তোমার জড়ো করা কষ্টের পয়সায় তোমার প্রিয় মোবাইলটা অনবরত বেজে চলছে রেল লাইনের পাশে। তোমার প্রিয় মানুষটির রিং করা কলে তুমি আজ ঘুমের দেশে পাড়ি দিয়েছ। হয়তো আর কিছুক্ষণ মোবাইলটা বাজবে, তারপর ব্যাটারি চার্জ শেষ হয়ে গিয়ে সেটিও তোমার মতো ঘুমিয়ে পড়বে। তোমার প্রিয় মোবাইলটা লাইনের পাশে আর বেশি দিন থাকবে না। হয়তো সেটিও নাম না জানা কারো হাত হয়ে চলে যাবে অচিন দেশে। নমস্কার। নমস্কার, আমি সঙ্গীতা ঝা। একটা কবিতা পড়ে শোনাচ্ছি। নাম 15ই আগস্ট, লেখা তাপস চক্রবর্তী। গান্ধীজি একটা গাছ লাগাচ্ছিলেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, শ্রাবণের বৃষ্টি। গান্ধীজির সামনে ভিজছেন অনেকে। নেতাজি সুভাষ, বিনয়, ভগৎ সিং, ক্ষুদিরাম গান গাইতে গাইতে ঢুকছেন। গাছ লাগানো হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে। সবাই এবার ভারতের পতাকার সামনে দাঁড়িয়ে। হঠাৎ শঙ্খ আর ঘণ্টার ধ্বনিতে ঘুমটা ভেঙে গেল। সকাল হয়ে গেছে, আজ আমাদের স্বাধীনতা দিবস। নমস্কার, আমি অক্টাভিয়া সরকার। আজকে আমি একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করছি।
সংকোচের বিহ্বলতার নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। সংকোচের বিহ্বলতার নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মান। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কবু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। নমস্কার। বন্দে মাতরম। वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्।
सुमोने जागे जब सुमोन सुमोगे गाये तब जय खाता जनगण मनोति नायक जय भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय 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 वंदे Hello, I'm Prithviraj Chetty. I study in class 3. Happy Independence Day, all of you. Thank you. एक गुजरने वाले हवा पता मेरा इतना काम करेगी क्या मेरा गाँव ऊंचा मेरी दोस्तों को सलाम दे ऐ मेरी जमी महबूब मेरी नस नस में तेरा इश्क मैं फीका न परे करी अंग तेरा जिस्म मुंह से निकल के खून कहे ऐ मेरी जरी अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे महफूज रही तेरी याद सदा चाहे जान मेरी ये नहीं न रहे तेरी मिट्टी मैं मिल जाऊँ गुल बन के मैं खिल जाऊँ इतनी सी है दिल की आरज़ू तेरी नदियों मैं बह जावा तेरी खेतों मैं लहरावा इतनी सी है दिल की आरज़ू ओ ओ ओ भारत हमको जान से प्यारा है सबसे प्यारा गुलस्ता हमारा है सदियों से भारत भूमि दुनिया की शान है भारत माँ के चरणों में जीवन कुर्बान है भारत हमको जान से प्यारा है थैंक यू वंदे मातरम वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम् मेरे देश की धरती सोना उगले उगले हीरा मोती मेरे देश की धरती मेरे देश की धरती सोना उगले उगले हीरा मोती मेरे देश की धरती वन्दे मातरम् वन्दे मातरम् सुजला सुफला मलयज शीतला सस्य श्यामला मातरम् वन्दे मातरम् शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी पुल्लकुसुमित द्रुमदल शोभिनी सुहासिनी सुमधुर भाषिणी
अच्छा, हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा हमारा। वंदे मातरम, वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्। স্বাধীনতা নরনে কান্তরিং বাবুই পাখিরে ডাকি উড়িষ্যে চড়াই করে করে রেগে গেল শিল্পেক বড়ে আমি তাকে মহারুকে অত্যাধিক করে তুমি কত কষ্ট বিটি ছেড়ে বাবু রাজা কহে আন্ডু পিতাই কত পাই তুই থাকি নিজের বাসায় ফাঁকা দুবো পাই অনেকে বাসা নিয়ে তাতে গড়াবো কাঁচা গছ কাঁচা। वंदे मातरम, वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्। নমস্কার, আমার নাম সৃজা রয়। আমি সেন্ট পলস স্কুলে ক্লাস 4-এ পড়ি। আমি একটি দেশাত্মবোধক গান গাইব। স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। স্বাধীনতা। স্বাধীনতা তুমি হয়েছ স্বাধীন, ভেঙেছ ব্রিটিশ শাসন, বন্ধ করেছ বিদেশ নীতি, অমানবিক শোষণ। পরাধীনতা বাঁধন ছেড়ে বাঁচা দিয়েছ যুক্তি, স্বাধীনতা তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি। স্বাধীনতা তুমি মুক্ত করেছ, আজাদ করেছ দেশ, ভারতের মাটিতে ইংরেজ ক্ষমতা চিরতরে করেছ শেষ। বিজয়ে পতাকা ছিনে এনেছ, আজ গর্বে ভারত ভূমি। ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছ তুমি। স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছ গণতন্ত্র, উচ্চ কণ্ঠে বলতে পেরেছি বন্দের মাতরম মন্ত্র। স্বাধীনতা তোমার জন্য প্রাণ ভরে নিঃশ্বাস, তোমার জন্য একই সাথে সব মিলেমিশে পরিবাস। তোমার জন্য স্বাধীনতা আজ অন্যতম দেশীর, তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের অনেক বীর। স্বাধীনতা তোমার জন্য পেয়ে কেঁদেছে ভারত মাতা, লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতায়। হে স্বাধীনতা, তোমার জন্য ঝরেছে অনেক রক্ত, হাসি মুখে প্রাণ নিয়ে গেছে কত,
মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, 47-এর 15ই আগস্ট এসেছো তুমি দেশে। তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ, নতুন করে গড়েছো তুমি স্বাধীন ভারতবর্ষ। আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান, শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। নমস্কার। वन्दे मातरम्। वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দামা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী কায় কি জননী, আধার রজনী কায় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি কো ভয়ের লেশ। वन्दे मातरम्। वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्। নমস্কার, আমার নাম আয়ুষ সেন। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই আমি একটা কবিতা শোনাতে চাই। কবি জয়ন্ত কোলের লেখা স্বাধীনতা। স্বাধীনতা, তুমি হয়েছ স্বাধীন, ভেঙেছ ব্রিটিশ শাসন, বন্ধ করেছ বিদেশ নীতির অমানবিক শোষণ। পরাধীনতার বাঁধন ছিঁড়ে বাঁচার দিয়েছ যুক্তি, তুমি মুক্ত করেছ, আজাদ করেছ দেশ। ভারতের মাটিতে ইংরেজের ক্ষমতা চিরতর করেছ শেষ। বিজয় পতাকা ছিনিয়ে এনেছ আজ করবে ভারত ভূমি, ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছ তুমি। স্বাধীনতা, তুমি দেশের মাটিতে গড়েছ গণতন্ত্র, উচ্চ কণ্ঠে বলতে পেরেছি বন্দে মাতরম মন্ত্র। স্বাধীনতা, তোমার জন্য প্রাণ ভরে নিঃশ্বাস, তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করি বাস। স্বাধীনতা, তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত মোদের শির। স্বাধীনতা, একদিন তোমার জন্য কেঁদেছে ভারত মাতা, লাল রঙের রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা। হে স্বাধীনতা, তোমার জন্য ঝরেছে অনেক রক্ত, হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, 1947-এর 15ই আগস্ট এসেছো তুমি দেশে। আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান, শ্রদ্ধা জানায় স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। নমস্কার। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আজ আমাদের ৭৭তম স্বাধীনতা দিবস। মালঞ্চ কলা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা এই দিবসটি গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছি। আমাদের হৃদয়ে, আমাদের চিন্তায়, আমাদের মননে, আমাদের অনুভূতির প্রতিটি সীমানায় স্বদেশের পতাকা। দেশকে ভালোবাসা
এক সহজাত অনুভূতি। এই দেশের মাটিতে বারবার জন্ম নেবার বাসনা, এই দেশের বৃষ্টিতে ভেজা স্পৃহা, এই দেশের মাটির বিন্দুতে বিন্দুতে আমার প্রাণের স্পর্শ, এই দেশে আমার মৃত্যু বাসনা, এই দেশেতে পুনর্জন্ম নেওয়ার অদম্য আকাঙ্ক্ষাই হলো দেশপ্রেম। দেশপ্রেম আমাদের মনের সূক্ষ্ম আবেগ, যে আবেগের সঙ্গে জড়িয়ে থাকে সেই দেশের দীর্ঘকালীন সভ্যতার ইতিহাস, দেশীয় সংস্কৃতির দোতনা। যে দেশের মাটিতে মানুষ জন্ম নেয় সেই দেশের প্রতি টান তার নারীর টান। তাই তো আমরা বলে উঠি, সার্থক জনম আমার মাগো জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। আমার কাছে দেশ শুধু নয় অন্ধ মানচিত্র, আমার কাছে দেশ শুধু নয় শুকনো ভূগোল ক্ষেত্র, আমার কাছে দেশ শুধু নয় সীমানা রেখাচিত্র, আমার কাছে দেশ শুধু নয় শুকনো বর্গক্ষেত্র, আমার কাছে দেশ মানে নয় ওই যে নদী, ওই অরণ্য, ওইটা পাহাড়, এই এখানে মরুভূমি। আমার কাছে দেশ মানে নয় এইখানে ধান, চায়ের বাগান, কাপাসগুলো, সুন্দরী আর চিনার বড়া। আমার কাছে দেশ মনে হয় স্বাধিকা, সার্বভৌম, সম্প্রীতি আর স্বজনমান। আমার কাছে দেশ মানে যে বুকের ভিতর ছলার ছলার, আমার কাছে দেশ মানে যে সম্প্রীতি আর শত্রু নিপাত, আমার কাছে দেশ মানে যে হৃদয় জুড়ে তুমি আমি আমরা সবাই, আমার কাছে দেশ মানে যে শহীদ সেবা জান কবুল বিপ্লবীদের প্রাণ বলিদান। আমার কাছে দেশ মানে যে শান্তি ঐক্য সর্বধর্ম সব অধিকার সমান সমান। আমার কাছে দেশ মানে যে তেরঙা ওই ঝান্ডা উঁচা, গলা উঁচিয়ে চেঁচিয়ে উঠি, झंडा ऊंचा रहे हमारा, मेरा भारत है महान, महान है महान। वंदे मातरम, वंदे मातरम, वंदे Rindu
বাচ্চা, ये हिंदुस्तान हमारा। তাই আমরা দেশ দেখি না, মানুষরা কল্পলোকে। তাই আমরা রাত জেগে রই বরফ জমাট মধ্যরাতে, সীমান্তের এই মান বরাবর ভারত মাতার আঁচল ছুঁই। তাই আমরা দেশ দেখি না, আমরা একার সুখ দুঃখে হেসে বুকে বসে বসে। এদেশ আমার গর্ব, এ মাটি আমার সোনা। এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাত বাসনা। এখানে আমার পাশে হিমাচল, কন্যাকুমারিকা, অলঙ্ঘ প্রাচীর, ঐক্য প্রতিজ্ঞার পরীক্ষা। দুর্ভিক্ষ পীড়িত দেশ, রক্তচক্ষু শাসকের শাসন। ভান্ডারে উধাও খাদ্য, শূন্য পেটে চাষবাস চুরি। কারখানায় পড়েছে ফুলু, এখানে বিচিত্র শ্রম। মুক্তির একাগ্র লক্ষ্যে এগিয়ে আসুন। আজকের দুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম বলগাদ হোক। এ আকাশ, এ দিগন্ত, এই মাঠ, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি। সহস্র বছর ধরে একে আমি জানি পরিপাটি। জানি এ আমার দেশ, অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা। এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। এখানে রক্তের দাগ রেখে গেছে চেঙ্গিস তৈমুর। সে চিহ্ন মুছে দিল কত উচ্চশ্রবাদের খুব। কত যুদ্ধ হয়ে গেছে, কত রাজ্য হয়েছে উজাড়। উর্বর করেছে মাটি কত দিগ্বিজয়ীর হার। তবু অজেয় এই শতাব্দী গ্রথিত হিন্দুস্থান। এরই মধ্যে আমাদের বিচলিত স্বপ্নের সন্ধান। আজন্ম দেখেছি আমি অদ্ভুত নতুন এক চোখে আমার বিশাল দেশ আসমুদ্র ভারতবর্ষকে। নমস্কার, আমি প্রত্যুষা ভট্টাচার্য। নেতাজি সুভাষচন্দ্র বসু, কার্তিক ঘোষ। নেতাজি মানেই সুভাষচন্দ্র, নেতাজি মানেই ভোর, নেতাজি মানেই শপথে আলো খুলে দেয় শব্দ, নেতাজি মানেই এগিয়ে চলার সাহস জাগায় মনে, নেতাজি মানেই পাখি ডেকে উঠে ফুল ফোটে বনে বনে, নেতাজি মানেই তোমার স্বপ্ন আমারও সব সুখ, নেতাজি মানেই গোটা দেশটার ভরে ওঠা আজ বুক। নমস্কার। तेरी शान पे सदके कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा। तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है
दीवाने की, जहाँ बोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। हाँ चल तेरा रहे माँ रंग बिरंगा, आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे, या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला, या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी तू बुने। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। वंदे নমস্কার, আমার নাম হলো সৌজাত্য সেন। আমি একটা আজকে গান করে দেখাবো। सुनो घर से दुनिया वालों, पूरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी हिंदुस्तानी। सुनो घर से दुनिया वालों, पूरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो। नमस्कार। वन्दे मातरम्, वन्दे मातरम्, सुजलां सुफलां मलयज शीतलां, सस्यश्यामलां मातरम्, वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी, पुल्लकुसुमित द्रुमदलशोभिनी, सुहासिनी सुमधुरभा।